গুড মর্নিং গাইজ, দিস ইজ দেবদা এগেইন। আজকে 25শে ডিসেম্বর। আজকে আমি একটা ভাবলাম নতুন করে একটা ছোট্ট ক্লিপ আপলোড করব আমাদের ইউটিউবে, আমাদের কাউধাম ডেয়ারি কী হ্যাপেনিং, কী স্ট্যাটাস আছে সেটা জানানোর জন্যে। প্রথমেই উইশ করি মেরি ক্রিসমাস টু এভরি ওয়ান। আমাদের সকল দর্শকবৃন্দদের অনেক অনেক মেরি ক্রিসমাস জানাচ্ছে দেবদা। তো আপনারা আশা করি আজকের দিন খুব ভালো কাটাচ্ছেন আপনাদের পরিবারের সকলের সাথে। তো আমরাও সবাই ভালো কাটাচ্ছি। আমাদের সামনেই নিউ ইয়ারের জন্য অ্যাডভান্স আমি বলে রাখলাম যে আপনারা অনেক অনেক ভালো কাটান। নতুন বছর আপনাদের অনেক সুখের হোক, অনেক ভালোবাসার হোক, সবাই জানে আপনারা ভালো থাকেন। তো আমি সেটাই চাইবো, সেটাই আশা করব। তো দেবদা আজকে এই জাস্ট বাড়িতে বসে আর কি করবে, দেবদা ভাবলো একটা ছোট্ট করে ভিডিও আপলোড হয়ে যাক। তো ভিডিও আপলোডের জন্যই আজকে ছোট্ট করে আমরা এই ক্লিপটা বানালাম, যাতে আপনারা আসেন। এই দেখুন আমার ডগ কি সুন্দর শুয়ে আছে, আমাদের পাপ্পু। পাপ্পু দেখেছেন, ও প্রচণ্ড পাপ্পু পাপ্পু আমার ডগ প্রচণ্ডই আমার প্রেমিক অ্যাকচুয়ালি। তো যাই হোক, তো আজকে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের আজকে একটা ছোট্ট স্ট্যাটাস আপলোড করা ছিল, তো সেটার জন্যই আজকের এই ভিডিও আপলোড করা। তো আমরা আজকে দুটো আমাদের বাছুর, এবার যে ট্রিপ হয়েছিল আপনারা জানেন, দুটো বাছুর এখনও পর্যন্ত আমার বিক্রি হয়নি, আমাদের ফার্মে অ্যাভেলেবেল আছে ফর সেল। তো আপনারা যারাই এই বাছুরগুলো কিনতে চান তারা অবশ্যই আমাদেরকে যোগাযোগ করুন, আমাদের ফার্মে আসুন, ভিজিট করুন। একটা 3 মাস প্রেগনেন্ট কনফার্ম হয়ে গেছে, 3 মাস প্রেগনেন্ট একটা হিপাস আমার কাছে অ্যাভেলেবেল আছে হলেস্টিয়ানের, আর একটা রেডি ফর সিমেন্স 11, 11.5, নিয়ার অ্যাবাউট 12 মান্থ। দুটো হিপাস আপনার ছোট্ট একটা ক্লিপ আমি আপলোড করছি, আপনারা ভিডিওতে দেখতে পাবেন। তো দুটো হিপাস ফর সেল গাইস, যে কিনতে চান আপনারা তাড়াতাড়ি আসুন, আমার ফার্মে যোগাযোগ করুন। আর আমার ফার্মে এসে অবশ্যই আপনারা পাবেন হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে। আপনারা নিজেরাই জানেন যে দেবদার কাছে হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে। তো আপনারা যে কিনতে চান তারা অবশ্যই আসবেন এবং আপনারা কমেন্ট করুন আপনাদের কীরকম বাছুর লাগবে। আমাদের নতুন ট্রিপ আবার শুরু হবে 27 বা 28 তারিখে, আমাদের টিম আবার পাঞ্জাব পৌঁছে যাবে। তো আমরা কিন্তু আবার একটা স্টক নিয়ে আসতে চলেছি। যারা অর্ডার প্লেস করেননি তারা অবশ্যই আপনারা অর্ডার প্লেস করুন, যাতে আপনাদের পছন্দ মতন জিনিস আমরা আবার এনে দিতে পারি। যাক, আজকের ভিডিওতে আর কিছু বলবো না। নতুন বছরের হার্দিক শুভকামনা দেবদার তরফ থেকে, কাউধাম ডেয়ারি চ্যানেলের তরফ থেকে আপনাদের সবাইকে থাকলো। আপনারা সবাই যাতে ভালো থাকেন, সবাই যাতে সুখে থাকেন, প্রত্যেক পরিবারে যাতে সমৃদ্ধি হোক, এটাই আমাদের প্রসপারিটির জন্য আমরা উইশ করছি আপনাদেরকে। আজকে 25শে ডিসেম্বর, কেক কাটিং করুন, আপনারা সবাই বাড়ির ছোটদের বাচ্চাদেরকে আনন্দ দিন, এটাই হচ্ছে কথা। সবাই যাতে ভালো থাকে, আজকে যাতে জেসাস সবাইকে আপনাদের ব্লেস দেয়, সেটাই আমার জেসাসের কাছে এবং ভগবানের কাছে কামনা থাকলো। আপনারা সবাই ভালো থাকুন, ভিডিওটা আগে এনজয় করুন। ছোট্ট একটা ক্লিপ আমি অ্যাড করছি যাতে বোঝা যায় কী জিনিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেটার জন্যে। থ্যাংক ইউ সো মাচ গাইজ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্লিজ আর কত দেরি করবেন, সাবস্ক্রাইব করুন, ভিডিও দেখুন, শেয়ার করুন, ওয়াচ ভালোভাবে করুন। আপনারা আমাদের কমেন্ট থেকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনাদের কীরকম ভিডিও লাগবে, কী আপনাদের জানার ব্যাপার আছে। আপনারা কমেন্ট করলে আমরা সেই কমেন্ট অনুযায়ী কিন্তু তার উত্তর দেব। যাক, ভালো থাকবেন আপনারা সবাই, সুখে থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও শেষ করলাম। আগে আপনারা এনজয় করুন। থ্যাংক ইউ, বাই বাই গাইস। আজকে আর একটা ছোট্ট জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে আমার বড় ছেলে আরমান, ও একটা চ্যানেল নতুন ডেভেলপ করেছে। তো ও স্পেশালি এত ছোট বয়সে এতটা এক্সটেন্সিভলি বলতে পারে, ডেসক্রাইব করতে পারে, গেম সম্পর্কে এত আইডিয়া আছে। হি ইজ গোয়িং টু বি দ্য স্ট্যান্ডার্ড 5, বাট এত ছোট বয়সে এতটা ডেভেলপমেন্ট, এতটা ও একাই মোটামুটি ইনশর্ট থেকে যে সমস্ত অ্যাপ আছে সেখান থেকে ও মডিফিকেশান করে সব একাই করছে। তো ওর যে চ্যানেল আছে, আমাদের ভাই বন্ধুরা যাদেরই ছেলে মেয়ে আছে, বাচ্চা আছে বাড়িতে, তো অবশ্যই ওর চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।
আমাকে বলেছে পাপা তুমি একটু তোমার চ্যানেলে বলে দিও যাতে আমার চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করে। যারা ছোট ছোট বাচ্চা আছে তারা কিভাবে গেমিং চ্যানেল করতে পারে বা গেম কিভাবে খেলতে হয়। বাচ্চারা সবাই একটু গেম খেলতে চায়, তো কিছু গেমের ওপর মাইনক্রাফট বা অন্য যে সমস্ত গেম আছে, আমার এত ডিটেলসে নলেজ নেই, তো তার ওপর ও চ্যানেল বানায়, ও ডেসক্রিপশন দেয়, ও খুব টাইম স্পেন্ড করার জন্য খুবই ভালো একটা চ্যানেল তৈরি করেছে। আপনারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং ওর চ্যানেলকে বেল আইকন প্রেস করে দেবেন যাতে নোটিফিকেশান পান। ও খুব স্টেডিলি পড়াশোনা সমস্ত কিছু যত কারিকুলাম আছে সব ম্যানেজ করেও ও কিন্তু চ্যানেলটা চালিয়ে যাচ্ছে। তো আপনাদের সবার সহযোগিতা এবং আশীর্বাদ চাই যাতে পশ্চিমবঙ্গ থেকেও ও কিছু সাবস্ক্রাইবার পায় এবং ওকে আপনারা ব্লেসিংস দিন। ওর চ্যানেলের ডেসক্রিপশান ডিটেলস আমি দিয়ে দিচ্ছি, স্ক্রিনে লিখে দিচ্ছি, তো আপনারা কিন্তু অবশ্যই ওর চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন টু মোটিভেট হিম। লেটস চিয়ার্স ফর প্রোটেক গেমার ওয়াইটি। চ্যানেলের ওনার হচ্ছে আরমান দে, তার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন। থ্যাংক ইউ, বাই বাই। এই যে বাছুরটি দেখছেন আপনাদের স্ক্রিনে, খুব সুন্দর রেডি ফর সিমেন্স বাছুর, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক হলিস্টিয়ানের খুব একটা ভালো ব্রিড। এটা মোটামুটি 11-11.5 মাস বয়স, খুব হাই কোয়ালিটির বাছুর। আমরা এক্সপেক্টেড প্রাইস এটা রেখেছি 25,000। এবার আপনারা অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করবেন। আপনারা যারা কিনতে চান তারা আমার ফার্মে যোগাযোগ করুন, আসুন। বাছুরটি খুবই হেলদি, আস্তে আস্তে ডেভেলপমেন্ট হচ্ছে। আপনাদের কাছে যত্ন পেলে, এর কিছু পরিচর্যা করলে আশা করি বাছুরটি আরও আরও আপগ্রেডেড পজিশনে পৌঁছে যাবে। মাদার হিস্ট্রি বাছুরটি ছিল প্রায় 21-22 লিটার, খুবই হাই কোয়ালিটির বাছুর, আপনারা অবশ্যই দেখতে পারেন। এখন যে স্ক্রিনে দেখছেন এই হোয়াইট কাউটা সবে সবে স্নান করানো হয়েছে আজকে সকালে, তাই গাটা ভেজা বলে কালার ডেফিনেশনটা বুঝতে পারছে না। আর একটা ভিডিও অ্যাড আছে, ওটাতে বোঝা যাবে। এটা 3 মাস প্রেগনেন্ট আছে, বড় বাছুর। এটা 3 মাস গাভীর, প্রায় 215 কিলো ওয়েট হবে। খুবই হাই কোয়ালিটির বাছুর এটা। আপনারা যারা চান এখন এই বাছুরটি আর একটা ভিডিও আমি অ্যাড করে দিলাম, তো এটা যারা নিতে চাইবেন তারা অবশ্যই আমার ফার্মে যোগাযোগ করুন। এটার এক্সপেক্টেড প্রাইস 37,000। এবার আপনারা যে চাইছেন কম বেশি করে দাম প্লাস মাইনাস করে আপনাদের দিয়ে দেবো। যাক, তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করলো। আপনারা ভালো থাকবেন আর কমেন্ট করুন।